বাংলার এক ছোট্ট গ্রাম শিউলিতলা। সবুজ ধানের মাঠ, কাঁচা রাস্তা আর সহজ সরল মানুষে ভরা এই গ্রামে বাস করত এক গরিব চাষি গোপাল। এই যে সূর্যবাবু, উঠেই পড়েছো দেখছি। যদি একটু মেঘ না আসে তবে ফসল শুকিয়ে যাবে রে বাবা। শুনছ গোপাল, ঘরে ভাত নেই, চালও শেষ, বাজার থেকে কিছু আনবা না? আনবো গো, গতবার ফসলের দামও পাইনি ঠিক মতো, ঋণটাও দিন দিন বেড়েই চলেছে। বাবা, আমার নতুন জুতো কবে কিনবে? গিরি রে বাবু, দিন এমন হবে তোর জুতোর দোকানে মানুষ লাইন দেবে। গোপাল দারিদ্র্যের মধ্যেও হাসি খুশি মানুষ ছিল। নিজের পরিশ্রমেই একদিন ভাগ্য বদলাবে, এই বিশ্বাস ছিল ওর মনে। এই গোপাল, শুনেছিস শহর থেকে এক সাহেব এসেছে, গরুর দুধ কিনছে ভালো দামে। কি বলিস, ভালো দামে? আমার একটা গরু তো আছে, কিংবা আরও কিনলে কেমন হয়? আরও কিনবি? টাকাটা কোথা থেকে পাবি? কিছু একটা ব্যবস্থা করব, যতদিন পরিশ্রম আছে। অভাব থাকলেও মাথা নিচু করব না। গোপাল বাজারে যায়, বন্ধুর কাছ থেকে অল্প ঋণ নিয়ে আরেকটা গরু কিনে আনে। গোপাল শুরু করল ছোট্ট এক দুগ্ধ ব্যবসা। সকালে দুধ সংগ্রহ করে শহরে নিয়ে যেত। তোমার দুধ বেশ ভালো, খাঁটি। কাল থেকে আরো বেশি নিয়ে এসো। কাল 3 কলসি নিয়ে আসবো। এই গোপাল, দেখছো, এবার ঘরে চাল ডাল সব আছে। হ্যাঁ, মনে হচ্ছে একটু একটু করে আমাদের ভাগ্য বদলাচ্ছে। কি বলো? বাবা, এবার কি আমার নতুন জুতো হবে? হবে রে, 1 জোড়া নয় 2 জোড়া হবে। হে ভগবান, এখন আমি কি করি? সব শেষ হয়ে গেল নাকি? না, যতদিন আমি আছি কিছুই শেষ হয়নি। কিন্তু ভাগ্য সবসময় একই থাকে না। হঠাৎ একদিন ঘূর্ণিঝড়ে গোপালের গোয়ালঘর ভেঙে গেল, 2টি গরু আহত হলো। তুই তো একদম বাঘের মতো লড়ছিস রে, হাল ছাড়িস না। বিপদই শেখায় বাঁচতে কাকা। গোপাল এবার ভাবল, শুধু গরু নয়, দুধ থেকে পণ্য তৈরি করবে, দই, ছানা, ঘি। ওগো গোপাল, দেখো দই জমে গেছে একদম বাজারের মতো। এই দই ছানা ঘি বাজারে নিয়ে গেলে ভালো দাম পাবো, কি বলো? এই দই তো একদম খাঁটি, কাল আবার আনো। অবশ্যই আনবো, রোজ আনবো। এই গোপালকে চিনিস? আগের সেই গরিব চাষি, এখন শহরে দোকান খুলেছে। সবই পরিশ্রম আর বিশ্বাসের ফল। আজ দেখো, সেই মাঠেই দাঁড়িয়ে আছো, যেখানে একদিন কিছুই ছিল না। কিন্তু এই মাটি তো আমাকে মানুষ বানিয়েছে, এটাই আমার গর্ব, এটাই আমার ভাগ্য। পরিশ্রম কখনো বৃথা যায় না। গোপালের মতো যে মানুষ চেষ্টা করে, ভাগ্য তার দোরগোড়ায় এসে দাঁড়ায়। এই গল্প আমাদের শেখায়, গরিব হওয়া লজ্জার নয়, হাল ছেড়ে দেওয়াই আসল দারিদ্র্য।